তো আমার আরেকটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ফ্রেন্ডস, আজকে দেখো আজকে ওয়াশিং মেশিনে কি করে টাপ ক্লিন করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার প্রত্যেকের ভিডিওতেই কিন্তু প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ওয়াশিং মেশিন আছে, বিভিন্ন ধরনের হয়তো কোম্পানির আছে, বাট আমাদের কাছে হচ্ছে এলজির ওয়াশিং মেশিন। তো আজকে এই ওয়াশিং মেশিনটাকে আমরা ক্লিন করা দেখাবো, যে ভেতরে যে বডিটাকে ক্লিন করতে হয়, যে আমরা যেখানে জামা কাপড়গুলো ভরি সেটাকেও কিন্তু ক্লিন করার প্রয়োজন পড়ে। তো তোমাদের কিন্তু আজকে সেই ক্লিনিংটাই কি করে করতে হয় আমরা সেটা দেখাবো। তো এটা আমি যেহেতু ভিডিও করছি, আমার ছেলেই তোমাদেরকে দেখাবে। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ির ওয়াশিং মেশিন, আর আমার বাড়িতে যেটা আছে সেটাও কিন্তু হচ্ছে সেমই মডেল, একই কেজির, টোটালি সমস্ত কিছুই এক। এখানে দেখতেই পাচ্ছ যে 7 কেজি লেখা আছে। দাঁড়াও একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই। দেখো এখানে দেখতেই পাচ্ছ 7 কেজি লেখা আছে, আর এখানে যে ফাংশনগুলো থাকে সেগুলো বুঝতে পারছো নিশ্চয়ই। আর দেখো এখানেও যে আছে, এখানে ফাংশনগুলো, সিস্টেমগুলো নিশ্চয়ই বুঝতে পারছো। এইবার আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ক্লিন করব আমরা কি দিয়ে। তো ক্লিন করব হচ্ছে এই যে এইটা দিয়ে, আগে থেকে আমাদের কাটা হয়ে গেছে, তো এটা কিছু মাইন্ড করো না। তো এলজির যে এই পাউডারটা থাকে, এই পাউডারটা দিয়ে কিন্তু আমরা ক্লিন করব। এই পাউডারটা কিন্তু অ্যাকচুয়ালি আমি আমাদের এখানে কোথাও কিন্তু পাইনি, এটা কিন্তু আমি অনলাইন থেকেই কিন্তু কেনা। আর এটার ভেতরের জিনিসটা হচ্ছে একটু চিনি চিনি টাইপসই, মানে চিনি যেরকম হয়, আই থিঙ্ক হয়তো দেখা যাচ্ছে না, হাতে নে তো বাবা একটু। তো এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এটা কিন্তু হচ্ছে অনেকটা চিনির মতন দেখতে। তো এবার এইটাকে দিয়ে কিভাবে আমি ভেতরের মেশিনটাকে পরিষ্কার করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি কি অপশান তোমাদেরকে সেটিং করতে হবে সেটাও কিন্তু পুরোপুরিভাবে দেখিয়ে দেবো। তো চলো, আমার ছেলে আজকে স্টার্ট করছে, চলো বাবা স্টার্ট করো। তো প্রথমে দেখো এই ডোরের মধ্যে কিছু ওই যে পাউডারটা জাতীয় আছে, ওই পাউডারটা অল্প কিছু ছিটিয়ে দিতে হবে। একটু রাবারটাতেও দিয়ে দাও বাবা। এই রাবারটাতে দেওয়ার কারণ হলো, দেখবে কাচার সময়, 1 মিনিট, দেখবে কাচার সময় এই রাবারে কিন্তু অনেকটা ময়লা পড়ে, ঠিক আছে? তো সেই কারণে এই গার্ডারটাতেও কিন্তু দিয়ে দেবে, যাতে ওটা ক্লিন হয়ে যায়। আর আরেকটা জিনিস খুব কাছ থেকে দেখাই, দেখো এখানে দেখো একটা জলের আস্তরণ পড়ে গেছে, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা দেখে। এইগুলো কিন্তু পরে আমি ওয়াশ হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো, এইগুলো কিন্তু দেখবে পুরো ক্লিন হয়ে যাবে। তো চলো এবার এটাকে লাগিয়ে দিই। আচ্ছা, এবার ওই পাউডারটাকে কিন্তু এই উপরের এই সেকশানে, যেখানে আমরা সার্ফ দিই, এই সেকশানেও কিন্তু দিতে হবে। দুটো সেকশানে কিন্তু ডিভাইডেড করে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে মেন সুইচ। আর একটা কথা বলে রাখি, আমাদের যেহেতু এই এরিয়াতে আয়রন জলে বেশি, তো সেই কারণে কিন্তু আমরা যেখান থেকে আর কি মেশিনে জলটা যায় সেখানে কিন্তু আমরা একটা ফিল্টারও লাগিয়ে রেখেছি। তো ফিল্টারটা আলাদাভাবে পরিষ্কার করতে হয়, ওটা কখন কিভাবে পরিষ্কার করতে হয় সেটা তোমাদেরকে পরে আমি দেখিয়ে দেবো। মেন সুইচ তো অন করে দিলাম, দেখতেই পেলে উপরে আছে মেন সুইচ। তো এইবার আমি দেখাচ্ছি, কেন আমার ছেলে অতটাও পারবে না বলে আমি দেখাচ্ছি। তো প্রথমে দেখো এই পাওয়ার বাটনটাকে টিপবো, তাহলে এটা কিন্তু পাওয়ার মানে অন হয়ে গেল পাওয়ারটা। এবার যেটা করব সেটা হচ্ছে এইখানকার কাজ, এই যে এখানে দেখো, এই দেখো এইটাতে হচ্ছে টাপ ক্লিন বলে লেখা আছে, নিশ্চয়ই বুঝতে পারছো, টিউবি টাপ ক্লিন বলে লেখা আছে। এবার এইটাকে 3 সেকেন্ডের জন্য প্রেস করে ধরে থাকবো, তাহলেই দেখো এই লেখাটা উঠে যাবে। এই লেখাটা যখনই উঠবে তখনই এটাকে প্লে করে দিতে হবে। দেখো এখানে যে অপশানটা দিচ্ছে প্লে আর পজের, এবার এটাকে প্লে করে দিলে কিন্তু, দেখো প্লে করে দিলাম, এবার কিন্তু অটোমেটিক ওর মতন টাইম নিয়ে নেবে। টাইম নিয়ে নেওয়ার পর কিন্তু এই যে ডোরটা লক হয়ে গেল, এবার কিন্তু অটোমেটিক হতে থাকবে, ঠিক আছে? তা চলো খানিকক্ষণ হোক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। করে কিন্তু জল পুরো স্টোর নিয়ে নিয়েছে, আর এবার আস্তে আস্তে ওর নিজের মতন কিন্তু ও রোটেট করে এটাকে পুরো ধুয়ে নিচ্ছে। মাঝে মধ্যে ঝাপসা হয়ে যাচ্ছে,
হ্যাঁ দেখো এবার হয়তো ফোকাস নিচ্ছে। দেখো ভেতরে কিন্তু সম্পূর্ণ জল, আর দেখো ওর মতন ও ফোকাস নিচ্ছে। তো এই দেখো ক্লিন কিন্তু হয়েই এসছে, আর 2 মিনিট মতন দেখাচ্ছে বাকি আছে। দেখো এখন পর্যন্ত ঘুরছে, বুঝতেই পারছো। তো বন্ধুরা আমি জলটা বলেছিলাম তোমাদেরকে দেখাবো, তো এই জলটায় পুরো বালতিটা কিন্তু ভরে ছিল। আমি জলটা ফেলে দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো নিচে কতটা ময়লা পড়েছে, বুঝতে পারছো নিশ্চয়ই যে নিচে কতটা ময়লা। এই দেখো একটু নাড়ালাম বলে একটু নড়ে গেল। জলটা কম না করলে পরে তোমরা দেখতে পেতে না, সেই কারণে জলটা কম করে দেখালাম। এবার দেখো এন্ড হয়ে গেল। মিউজিক দিচ্ছে, বুঝতেই পারছো। এবার ডোর খুলে দেখা যাক। খুলে দেখবো, ভেতর কিন্তু দেখতেই পাচ্ছ একদম পুরো ক্লিন হয়ে গেছে। এই দেখো আবার কিন্তু একটা স্মেলও বেরোয়, সেই স্মেলটাও কিন্তু থাকে না একেবারের জন্য। তো এখন আমি একটু এটাকে পরিষ্কার করে দেব, মুছে দিলে পর মুছে একটু ডোরটাকে খোলা রাখবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার থাকবে, মানে শুকিয়ে যাবে আর কি জিনিসটা। তো ফ্রেন্ডস এই দেখো এখান থেকে তোমাদের বলেছিলাম যে দাগ হয়ে রয়েছে, এবার মোছার পর দেখো পুরো কিন্তু ক্লিন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই পুরো কিন্তু ক্লিন হয়ে গেছে। ভেতরটাও কিন্তু মুছে দেওয়ার পর দেখো পুরো ক্লিন হয়ে গেছে, আর এখানকার রাবারটাও দেখো পুরো কিন্তু ক্লিনই আছে। দেখো সব কিন্তু খুব সুন্দর করে কিন্তু ক্লিন হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করি। একটা অন্য ভিডিওতে আবার আসবো তোমাদের কাছে, অন্যরকম অন্য কিছু ভিডিও নিয়ে। আর এই পোর্শনটাও আমার মোছা এখনও বাকি আছে, মোছা হয়নি, তাই পোর্শনটাকেও একটু মুছে পরিষ্কার করে দেবো। দেখতে পাচ্ছ এখানে সবাইকে দেখা যাচ্ছে যারা যারা আছে। তো দেখো দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।